ডাউন 100 সিডিআই খাড়া ইঞ্জিনের বাইক। এর প্রবলেম হলো স্টার্ট দিলে খরখর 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 করছে। তো কেন করছে আমরা দেখি। তো প্রাথমিকভাবে আমরা আগে দেখে নেব যে ইঞ্জিন মোবিল উঠছে কিনা। তো ইঞ্জিন মোবিল উঠছে কিনা দেখতে হলে আগে আমাদের এই মোবিল চেকের নাটটি খুলে দিতে হবে, বা এই বোল্টটি খুলে স্টার্ট দিয়ে দেখতে হবে যে মোবিল ওঠে কি না। তো আমরা আগে নাটটি খুলে বাইকটি স্টার্ট দেব। নাটটি খোলা হচ্ছে, খোলা হয়ে গেছে। এবার আমরা স্টার্ট দিয়ে দেখবো যে মোবিল ওঠে কিনা। তো মোবিল উঠছে না। তো মোবিল না ওঠার কারণ কি, আমরা ক্লাস সাইডটা খুলে দিই। ক্লাস সাইডটাকে খুলে নিয়েছি। এবার আমরা মোবিল পাম্পটাকে বের করে দেখব কি অবস্থা হয়েছে। মোবিল পাম্প প্রিমিয়াম ভেঙে গেছে, যেটা মোবিল পাম্পকে ঘুরায় সেই কাঠিটাই ভেঙে গেছে। তো আমরা মোবিল পাম্পটা বের করে নিচ্ছি, দেখব এই মোবিল পাম্প চালান যাবে কিনা। যদি আমরা এরকম একটা পুরানো মোবিল পাম্প থেকে দিতে পারি তাতে হয়তো চালান যাবে, নাহলে আমরা নতুন মোবিল পাম্প দিয়ে দেব। তো মাথার 2 টুকরো এখান থেকে ভেঙে গেছে। ঘুরিয়ে দেখছি যে আসলে মোবিল পাম্প প্রিমিয়ামটা কাজ করছে কিনা। তো হ্যাঁ, ঠিক আছে, মোবিল পাম্প প্রিমিয়াম কাজ করছে। তো মোবিল পাম্প হলেই হবে। তো আমরা নতুন মোবিল পাম্পটি দিয়ে দিচ্ছি। এটা নতুন, এখন আমরা এটা লাগিয়ে দেব। তো আমরা মোবিল পাম্পটিকে লাগিয়ে সাইডটিকে লাগিয়ে আমরা দেখব যে আর কোনো সমস্যা আছে কিনা। তো ক্লাচ বাটি লাগানোর সময় কিন্তু ক্লাচ বাটি ভালোভাবে টাইট দিয়ে নিতে হবে, নইলে কিন্তু স্টার্ট দেওয়ার পর ব্যাড সাউন্ড হয়। তো ক্লাচ বাটি লাগানো হয়ে গেছে। ক্লাচ বাটির লক লাগিয়ে এবার আমরা ক্লাচ সাইডটি লাগাবো। তার আগে আমরা এই সাইডটা লাগিয়ে দেবো। পাশাপাশি মোবিল নেট আমরা দেখে দেবো কেমন আছে। যদি ছিঁড়ে যায় বা মোবিল নেট জাম হয়ে যায় তাহলে আমরা মোবিল নেট পরিষ্কার করে দেব, অথবা ছিঁড়ে গেলে পরিবর্তন করে দেব। আচ্ছা, যে হিরো হোন্ডা যে একটি মহিলারা চালায় না, হ্যাঁ, ওই গাড়ির এই মাইল মিটার কেবল পাওয়া যাবে না? হ্যাঁ পাওয়া যায়, ওটা কম, সব জায়গায় পাওয়া যায় না। বলেছি তো, পাইছি না। ঠিক আছে, মোবিল পাম্পটা পরিষ্কার করে দিলেই হবে। পরিষ্কার করে দাও। এখন তো মোবিল নেট পরিষ্কার এবং লাগাই দেওয়া হচ্ছে। দেখি টিকারের ওখানে ঠিক করে মিল করে নাও, তাহলে ঠিক মতো যাবে। সেন্টার পিনটা মিল করে দাও, দিয়ে ঠেলা দাও, চলে যাবে। তো এবার আমরা ইঞ্জিনের নাট বল্টগুলো লাগিয়ে দেবো। তারপর আমরা মোবিল ঢেলে স্টার্ট দেবো। কতটা বদল নাই, আমি ন্যাংরা হয়ে যেত। হ্যাঁ, একটা হরিপুর গরু কিনবে গেলে গাড়ি ভাড়া আমার যাতে আসলে লাগবে 200-300। আমার 1 লিটার তেল তুলে আমি সারাদিন বেড়াবো। তো আমরা এবার মোবিল ওঠে কিনা মোবিল দিয়ে দিয়েছি, স্টার্ট দিয়ে দেখবো। ঠিক এরকম করে মোবিল বের হতে হবে। তো ঠিক আছে, মোবিল ঠিক মতো আসছে। ঠিক এইভাবে মোবিল এখান থেকে বের হবে। ইঞ্জিনের সমস্ত পার্টসে কিন্তু এরকম ভাবে মোবিল পৌঁছাবে। আর যদি মোবিল পাম্প নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু ইঞ্জিনের কানেক্টিং রড, রিং, পিস্টন, বেয়ারিং সব নষ্ট হয়ে যায়। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।